আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভালো আছেন সবাই? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পর আজ আবার ভিডিও নিয়ে হাজির হলাম। আসলে বাসায় সবাই একটু অসুস্থ, সেজন্য রেগুলার ভিডিও আপলোড করতে পারছি না। যদিও এখনও সবাই সুস্থ হয়নি, তারপরেও আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ। তো আজ আমি নিয়ে আসলাম গ্রিন জুসের রেসিপি। তো রেসিপিতে যাওয়ার আগে সবার কাছে একটা অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো চলুন এখন আমি জুসটা তৈরি করি। আমি এখন জুস তৈরি করার জন্য এখানে নিয়েছি একটা শসা, একটা লেবু, 4টা ছোট ছোট কমলা, তারপর নিয়েছি ধনেপাতা, আদা আর নিয়েছি পুদিনা পাতা। এখন আমি শসাটাকেও ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। সবগুলো উপকরণই আমি কেটে নিচ্ছি। স্ক্রিনে দেখেই বুঝতে পারতেছেন আমি কোন উপকরণটা কতটুকু নিয়েছি। এখন আমি আদাটাকেও কুচি করে নিচ্ছি। এখন ধনেপাতাও আমি অল্প কুচি করে দিচ্ছি, মানে মাঝখান থেকে কেটে নিচ্ছি পুদিনা পাতা, লেবুটাও কেটে নিচ্ছি। আর এই ছোট্ট ছোট্ট কমলাগুলো আমার গাছের কমলা, খেতে অনেক টক বাট ফ্লেভারটা অনেক ভালো, খুবই দারুণ লাগে। তার জন্য আমি এই কমলাটা নিয়েছি। আপনারা চাইলে কেনা কমলাও নিতে পারেন, সেখানে 1 পিস কমলা নিতে পারেন। ব্লেন্ডারের জারে আমি শসাগুলো দিয়ে দিচ্ছি আদা, ধনেপাতা, পুদিনা পাতা। এখন দিচ্ছি সেই কমলার রস দিয়ে দিব, সাথে আমি সেটার সিকলাটাও দিয়ে দিব। এর ফ্লেভারটা অনেক সুন্দর আসে, সেজন্য আমি সিকলাটাও ব্যবহার করছি। আপনারা চাইলে সিকলাটা ফেলে দিতে পারেন, শুধু রসটা ইউজ করতে পারেন। যেহেতু একদম অর্গানিক আমার গাছের জিনিস, সেজন্য আমি সিকলাটাও ফেললাম না আর কি। এখন দিয়ে দিচ্ছি হাফ লেবুর রস। আমি এখানে হাফ লেবুর রস ইউজ করছি। এই জুসটা আমি ঝাল টক হিসেবে তৈরি করব। যারা মিষ্টি ইউজ করতে চান তারা ইউজ করতে পারেন, তবে আমি ব্যক্তিগতভাবে যে জিনিসে ঝাল খাই সেটাতে আসলে আমি মিষ্টি ইউজ করি না, সেজন্য আজ আমি টক ঝাল গ্রিন জুস তৈরি করলাম। সেজন্য আমি 2টা মরিচ ইউজ করছি, আপনারা চাইলে একটাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়াটা আমি এখানে ইউজ করছি, আপনারা চাইলে আস্তাও দিতে পারেন। দিয়ে দিলাম জিরা গুঁড়ো 1 টিস্পুন করে আমি ব্যবহার করছি। দিয়ে দিলাম লবণটা অল্প পরিমাণে দিলাম, পরে টেস্ট করে আমি আবার দিয়ে নিব। পানিটা পরিমাণ মতো দিয়ে আমি এটাকে ব্লেন্ড করব। তো আপনাদের জন্য দেখিয়ে দিলাম, আমি একটা কলা এখানে দেখাচ্ছি। আসলে আমি কলাটা ইউজ করিনি, যারা মিষ্টি এর মধ্যে অ্যাড করতে চান তারা এরকম একটা কলা ইউজ করতে পারেন। আমি যেহেতু টক ঝাল হিসেবেই তৈরি করছি, সেজন্য আর কলাটা ইউজ করলাম না। এখন আমি এটা ব্লেন্ড করে নিচ্ছি। তো হয়ে গেল আমার ব্লেন্ড করা, দারুণ হয়েছে। যারা নাকি বোরহানি খেতে পছন্দ করেন তাদের কাছে খুবই টেস্টফুল হবে, অনেক ভালো লাগে। আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, একদিন হলেও ট্রাই করবেন। আর যদি একদিন ট্রাই করেন, আমার বিশ্বাস আপনারা এটা প্রায়ই বানিয়ে খাবেন, খুব মজা হয় খেতে। তো টেস্ট করে দেখলাম লবণটা একটু কম আছে, সেজন্য আমি লবণটা দিয়ে নিচ্ছি। গ্রিন জুসের উপকারের কথা বলে আসলে শেষ করা যাবে না, তবে আমি ছোট্ট করে বলতে পারি, গ্রিন জুস আমাদের ডাইজেশনকে ইমপ্রুভ করে, গ্রিন জুস আমাদের ইমিউন সিস্টেমকে বুস্ট করে, গ্রিন জুস আমাদের ওয়েট লস করতে হেল্প করে, গ্রিন জুস আমাদের দেহের এনার্জি লেভেলকে বাড়িয়ে দেয়, গ্রিন জুস আমাদের নখ, চুল, স্কিন, ওভারঅল হেলথ বেনিফিট ইমপ্রুভ করে। আমরা যারা ডায়েট করি তাদের স্কিন অনেক সময় ঝুলে যায়, স্কিনের
গ্লো নষ্ট হয়ে যায়। তারা যদি রেগুলার সেই মানে যে কোনো ধরনের গ্রিন জুস পান করে তাহলে তাদের স্কিনের হারিয়ে যাওয়া সেই উজ্জ্বলতা আবার ফিরে আসে। তো আমরা অবশ্যই এই গ্রিন জুস পান করব রেগুলার। যে কোনো একটা জিনিসের হেলথ বেনিফিট পেতে হলে একদিন পান করে আসলে এর বেনিফিট পাওয়া যায় না, অবশ্যই রেগুলার বেসিসে অথবা 7 থেকে 15 দিন ইউজ করার পরেই কেবল এর বেনিফিটটা পাওয়া যাবে। আজ আমি যেই গ্রিন জুসটা নিয়ে হাজির হয়েছি এটা আসলে যারা টক ঝাল প্রেমী তাদের জন্য খুবই উপকারী হবে, মানে খুবই ভালো লাগবে। তবে আমি সামনে অবশ্যই গ্রিন জুসের আরও কয়েকটা রেসিপি নিয়ে হাজির হব। যারা ঝাল খেতে পছন্দ করেন না, মিষ্টি খেতে পছন্দ করেন, তাদের জন্য সামনে রেসিপি আসছে। সামনের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নেব। তবে যাওয়ার আগে সবার কাছে একটা অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, জেকে লাইফস্টাইলের পাশে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। খুদা হাফেজ।